নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। ছোলে ভাটুরে কিংবা ছোলা ভাটুরা যাই বলুন না কেন, এটি একটি খুব জনপ্রিয় একটি খাবার এবং একটু উত্তর ভারতীয় একটা খাবার। আপনি রেস্টুরেন্টের মতো যদি ভাটুরা বানাতে চান, কিভাবে বানাবেন তার পারফেক্ট রেশিও সমস্ত টিপস সহ আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন। ঘরে যদি হাতে গোনা কয়েকটা জিনিস যদি থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে অনায়াসে আপনি রেস্টুরেন্টের মতো এরকম সুন্দর একদম ফুলকো ফুলকো ভাটুরে বানিয়ে নিতে পারবেন ঘরে। তাহলে চলুন কী কী লাগছে একবার দেখে নিই। এখানে একটা কাচের বোল নিয়েছি 2 বাটি ময়দাটাই ব্যবহার করেছি, যেহেতু রেস্টুরেন্ট স্টাইল আপনি ভাটুরা খেতে চান তাহলে কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে। দিচ্ছি লবণ হাফ চামচ, এটা আটা দিয়েও করা যায়। দেব 4 চামচ সুজি, হাফ চামচ বেকিং পাউডার, তারও হাফ নিচ্ছি বেকিং সোডা, নেব 1 চামচ চিনি, আর নেব হাফ বাটি মোটামুটি 100 গ্রাম মতো টক দই। একদম ফ্রেশ টক দই ব্যবহার করেছি। আর দেব রিফাইন তেল 2 চামচ। আপনি ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তেলটাই দিয়েছি। 2 চামচ তেল দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার একটা আস্তে আস্তে অল্প অল্প করে জলও দিতে পারেন, দুধও দিতে পারেন। আমি একটা সফট একটা ডো তৈরি করে নেব। আমি দইয়ের বাটিটা ধোয়া জলটাই ব্যবহার করেছি অল্প, আমার যেহেতু ময়দাটা অল্প ওই জন্য অল্পতেই হয়ে গেছে। এবার ভালো করে সুন্দর করে মেখে একটা সফট একটা ডো বানিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে জল দেবেন, দিয়ে এবার 1 চামচ রিফাইন তেল দিয়ে এটাকে ঘন্টা 2 জন্য আপনি রেস্টে রেখে দেন। 2 ঘন্টা পরে আবার ফিরে আসছি। 2 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখুন ফুলে কতখানি হয়ে গেছে এবং যেরকম ডো পারফেক্ট লাগে ঠিক সেই রকম একটা ডো আমাদের রেডি হয়ে গেছে। আপনার রেশিওটা পারফেক্ট একদম ঠিকঠাকভাবে যদি দেন তাহলে কিন্তু চোখ কান বুঝে ভাটুরা তৈরি হবে। এবার এটা লিচি কেটে নেব। লিচিগুলো একটু বড় বড় সাইজের, যেহেতু ভাটুরাটা একটু মোটা মোটা করে বেলবো ওই জন্যে একটু লিচিগুলো একটু বড় বড় করে নেব। এবার হালকা হাতে চাপ দিয়ে এইভাবে এক এক করে ভেজে নিন। আপনার কোনো বেগ ছাড়াই আপনি এরকম ফুলকো ফুলকো সুন্দর রেস্টুরেন্টের মতো ভাটুরে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। আর একটা দেখাচ্ছি। অনেকেই আছেন ব্যস্ততার জন্য রেস্টুরেন্টে যাওয়া তারা সময় বের করতে পারেন না, কিংবা অনেকেই আছেন যারা রেস্তোরাঁর খাবার পছন্দও করেন না। সবার ঘরেই মোটামুটি এই জিনিসগুলো থাকেই আমাদের। একটুখানি খাটনি যদি করেন তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো ভাটুরে বা ভুটুরা আপনি বাড়িতে একদম হাসতে হাসতে বানিয়ে ফেলবেন। আর এত সুন্দর ভাটুরা বানানোর পরে আপনি কিন্তু যখন থালা ভর্তি করে দেবেন এবং পারফেক্ট রেশিওতে আপনি যদি এইভাবে বানান তাহলে একটা ভাটুরা আপনার মিস যাবে না। তার সাথে প্রেজেন্ট করেছি একটা সুস্বাদু খাসির চর্বি দিয়ে এরকম চানা মশলা। তাহলে রেসিপিটা দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এরকম ভালো ভালো রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিজিট করুন বাসন্তী রান্নাঘর, সেখানে অনেক রেসিপি দেওয়া আছে এবং আমি দেখাচ্ছি জুম করে। দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে একদম ভাটুরার ভিতরটা। আপনি যদি ঠিক রেশিওতে এইভাবে বানান তাহলে কিন্তু এইরকম সুন্দর আপনার ফুলকো ফুলকো ভাটুরা অনায়াসে আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই। আপনারা পাশে আছেন বলেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।